একদা একটি দেশ ছিল, বাংলাদেশ নামে। সেই দেশে জন্ম নিত মানুষ, উদ্ভিদ, পাখি, প্রাণী। পাখিরা আকাশে উঠতে পারত, মানুষ ঘর ছাইতে জানত। উদ্ভিদ সবুজ হতো এবং পূর্ণিমার জলাশয়ে নির্ভয়ে আসত প্রাণীরা তাদের তৃষ্ণায়। একদা একটি দেশ ছিল, ১৩০০ নদী সেই দেশটির গা ধোয়াত। নদীর জলে ছিল মাছ, কিন্তু মনে হতো না মাছ, যেন জলেরই কাঁপন। রমণীরা জলে আপনাদেরই ছায়া দেখে প্রসাধন করত। দিনের শেষে পুরুষেরা প্রক্ষালন করত মাটি মাখা হাত। একদা একটি দেশ ছিল, বাংলাদেশ নামে। সেই দেশে বর্ণমালার শরীরে ছিল একই সঙ্গে সবুজের ঘ্রাণ এবং বারুদের গন্ধ। মানুষ এবং নদীসমূহের সপক্ষে সমস্ত নিসর্গ কাঁপিয়ে ফেটে পড়ত সেই বর্ণমালার মিলিত উচ্চারণ। একদা একটি দেশ ছিল, সে দেশে জন্ম নেয়ার অর্থই ছিল শ্রমিক অথবা শিল্পী হয়ে যাওয়া। মাঠে, কারখানায়, অশ্বত্থের নিচে এবং গোচারণের প্রান্তরে ও নদীতে, কিংবা আলাদা তারা নয়। এদেশে জন্ম নিলেই শ্রমিক ও শিল্পী একই সঙ্গে। একদা একটি দেশ ছিল, বাংলাদেশ নামে। সেই দেশে শ্রমিক ও শিল্পীরা ভালোবাসার কেবল একটি উন্নত ভালোবাসার প্রশিক্ষণ পেয়েই উড়িয়ে দিতে পারত স্বাধীনতার পতাকা এবং প্রাণ দিতে পারত মায়ের স্তন্যপানের মতো স্বাভাবিকতায়। একদা একটি দেশ ছিল, এখনো সেখানে মানুষ, উদ্ভিদ, পাখি ও প্রাণী জন্ম নেয়, কিন্তু মানুষ কবন্ধ, উদ্ভিদ খর্ব। পাখি উদ্যয়নের পক্ষে অনুপযুক্ত এবং প্রাণীদের ভেতরে বিলুপ্তির ডঙ্কা। একদা একটি দেশ ছিল, বাংলাদেশ নামে। সেই দেশে মালা রূপান্তরিত হয় শেকলে এবং পিতা পরিণত হয় কৃতদাসে। ইতিহাসের প্রতিটি পাতায় রাজাকার তার নাম লিখে এবং সেলাই করে দেয়া হয় দেশপ্রেমিকের চোখের পল্লব। একদা একটি দেশ ছিল, সেই দেশে বৃষ্টি হতো। এখন বৃষ্টি আর হয় না। বৃষ্টি চাই বীজ, এবং আমাদের গোলায় আছে এখনো কিছু বীজ। কারণ আমাদের জননীরাই নিয়েছেন প্রকৃত শিক্ষা এবং তারা আপদকালের জন্য সব সময় কিছু না কিছু তুলে রাখতেন মাটির হাঁড়িতে, সবচেয়ে উঁচু শিকেতে। সবচেয়ে দুর্বৃত্ত ছেলেটিরও নাগালের বাইরে। বৃষ্টি চাই, বৃষ্টি চাই, বৃষ্টি চাই। বৃষ্টি তো বীজ বপনেরই কবিতা পাঠ করে,
বীজ হাতে অদূরেই দাঁড়িয়ে আছেন আমাদের জননীরা। সেই বৃষ্টির জন্য মোনাজাত ভিন্ন দেশটিকে আমরা আর ফিরে পাব না।